হ্যালো, আসসালামু আলাইকুম। মিস্টার অটো থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই নিউ শেপ 2020-এর প্রিমিয় গাড়ির ইলেকট্রিক কম্প্রেসার রিপ্লেসমেন্ট করলাম। এই গাড়ির কম্প্রেসারটা ছিল, এই কম্প্রেসারটা আসলে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো আমাদের সম্মানিত কাস্টমার উনি আসলে আমাদের কাছে গাড়িটা পাঠানোর আগে একটা শোরুমের মাধ্যমে এই গাড়িতে ম্যাগনেটিক কম্প্রেসার লাগাইছিল, বাট প্রপার গাড়ি সম্বন্ধে না জানার কারণে, যেহেতু এটা আইডিয়াল স্টপের একটা গাড়ি, তো এই গাড়িতে ম্যাগনেটিক কম্প্রেসার চলবে না, ভালো সাপোর্ট দিবে না। তো ওই মেকানিক না জানার কারণে এই কম্প্রেসারটা লাগাই দিয়েছিল। তো আমাদের সম্মানিত কাস্টমার উনি যখন ওনার ফ্যামিলি নিয়ে লং ড্রাইভে গেছে, তখন আসলে উনি সমস্যাগুলো ধরতে পারছে। তারপরে উনি ওই জায়গা থেকে আপনার কম্প্রেসারটা ফেরত দিয়ে ওনার টাকা নিয়ে এসে আমাদের কাছে আবার পুনরায় আপনার ইলেকট্রিক কম্প্রেসার রিপ্লেসমেন্ট করছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রপার যে ম্যানুয়াল গাইডলাইন মেনে এই গাড়িটার এসি রিপেয়ার করে দিছি। তো আপনাদেরকে দেখাই, এটা একটা প্রিমিয় গাড়ি 2020 মডেলের। তো আমরা আসলে প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে গাড়ির নতুন মডেলের হাইব্রিড নন হাইব্রিড কাজ করে থাকি। যত ক্রিটিক্যাল কাজগুলো আছে আমাদের কাছে আপনারা চলে আসবেন। আপনার যদি মনে হয় যে আপনার গাড়িটা কেউ ঠিক করতে পারতেছে না, আমাদের কাছে চলে আসবেন। আশা করি আপনাদেরকে আমরা একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার তো প্রিমিয় গাড়িটা, জি জি ভাইয়া, জি। তো আমরা তো কাজ করে দিলাম, কি অবস্থা মনে হলো এখন? আলহামদুলিল্লাহ খুব ভালো ঠান্ডা দিচ্ছে। খুব ভালো ঠান্ডা দিচ্ছে। বাকিরা আল্লাহর ইচ্ছা। আপনি তো আর একটা জায়গা থেকে কাজ করাইছিলেন, ওইখানেরও কাজ দেখছেন আর আমাদেরও কাজ দেখছেন, কেমন মনে হইলো না, আসলে? আমাদের কাজ আমার মনে হয় যতদূর সম্ভব আর কি অ্যাকুরেট কাজ হবে হচ্ছে আর কি। অ্যাকুরেট কাজ হয়েছে, ইনশাআল্লাহ। জি। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। জি, ওনার গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখন বিল করে দিতেছি। আপনারা দেখলেন আমাদের কাছে আসলে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি দেখা যাইতেছে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার কোনো কিছু কিনতে বাইরে যেতে হবে না। প্রত্যেক দিনে আমাদের এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল আমরা কাজ করতেছি। তো আপনাদের যদি এই ধরনের গাড়ি থাকে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহকারে আপনাকে এটা করে দেবো। আসসালামু আলাইকুম।